কি পরিমাণে বৃষ্টিতে জল হয়েছে। এত বৃষ্টির জলের কারণে গোটা ফিল্ডের আশেপাশের জল কিছুটা এসে এই এরিয়াতে মানে এত পরিমাণ জল গড়িয়েছে এখান থেকে, সাইড থেকে ধস নেমে প্রচুর, মোটামুটি অনেক কয় ট্রাক্টর মাটি একদম নিচে নেমে গেছে জমিতে। এবার উচিত এগুলো সাইডে খুব শীঘ্রই এদেরকে বাঁধিয়ে দেওয়ার ব্যবস্থা করা, না হলে প্রচুর ক্ষতি হবে লাইনের এদিকে। তাই ওদিকে ওয়ার্কাররা কাজ করছে, দেখবো আমরা গিয়ে সামনে ওইদিকে এরকমই সাইডের মাটি এরকম ফিল করছে, মাটিগুলোকে মানে আবার সঠিকভাবে দিয়ে দেওয়া, পরে হয়তো এদিকে পাথর দিয়ে বাঁধিয়ে দেওয়া হতে পারে, বা অন্য কোনো বিশেষ ব্যবস্থা, বা কিছু গাছপালা উঠে গেলে ধসটা নামাটা বন্ধ হয়ে যাবে। তো দেখা যাক, চলো সামনের দিকে যাই আমরা। যেভাবে ঘাসার জঙ্গল এই মুর্শিদাবাদ সাইডের ব্রিজ নিয়ারেস্ট, আগে পুরনো মাটি এগুলো ফেলা ছিল, এই দিকটায় যেভাবে জঙ্গলগুলো মানে সাইডে ঘাস হয়ে গেছে, এরকম যদি ঘাস ওইদিকে হয়ে যায় তাহলে ধসের সমস্যার সমাধান হয়ে যাবে। এদিকে দেখতে পাচ্ছি এক ফোঁটা কোনো রকম ধস বা মাটি নিচে নেমে যাওয়া কিচ্ছু দেখতে পাবে না। যত সমস্যা ওইদিকে কিছু মানে এই বর্ষার পরে যখন নতুন করে গাছ জন্মে যাবে তারপরে আর এই ধস আর নামবে না। এর আগের দিন তোমাদের দেখালাম যে আজিমগঞ্জ স্টেশন থেকে কিভাবে সেই প্যানেল রেল গাড়ি প্রথম এই চ্যানেলে দেখিয়েছিলাম কিভাবে এসেছিল গাড়িটি এই আগের লাইন, সেই ভিডিওতে চ্যানেলের। তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দেখতে পাচ্ছ তার পরের দিন ছোট ক্লিপ দেখাতে পেরেছিলাম তোমাদের, খুব বেশি আমি বড় দেখাতে পারিনি। সেই রেলগুলো সারিবদ্ধভাবে একদম পড়ে গেছে। এগুলো অটোমেটিক ওয়েল্ড রেল, সেই মানে এর কোনো গ্যাপ হবে না। এখানে যেমন ফিক্সড প্লেট দিয়ে গ্যাপ দেখতে পাচ্ছ, এই রেলে অতটা গ্যাপ হবে না, অনেক দূর দূরে গ্যাপ হবে। তো চলো দেখি। আর এই সাইডে সামনে বর্তমানে কি কি কাজ চলছে আর পরবর্তীতে কি কাজ হবে সেগুলো দেখব। আবার যখন এই পুরনো রেলগুলোকে তুলে দিয়ে নতুন রেল সেট করা হবে, সেই সময় একদম লাইভ কভারেজ থাকবে এই চ্যানেলেই। সঙ্গে থাকবে, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবে, লাইক শেয়ার কমেন্ট করবে, দেখতে পাবে তোমরা একদম এইগুলোকে যখন আবার পুনরায় এটাকে খুলে এই নতুন নতুন রেলগুলোকে একদম পাতা হবে, সেই সময় তোমাদেরকে দেখাবো কত লম্বা রেলগুলো। জানো তোমরা গাড়িটা যতটা লম্বা ছিল তোমাদের দেখিয়েছিলাম ততটা লম্বা এই রেলটা হবে, তারপরে গিয়ে আবার জয়েন্ট হবে। আর এইটাকে সোজা করা প্রচুর শাবলের প্রয়োজন হবে, শুনলাম দাদাদের কাছ থেকে যে শাবলের দরকার অনেক, যে কারণে এই কাজটা এখন আপাতত এইদিকে যে দেখতে পাচ্ছ এইদিকে সাইডে যে বক্সিং বলছিলাম তোমাদের, সেই বক্সিংয়ের কিছু কিছু কাজ, যেমন পাথরগুলোকে নিয়ে এই পাশ দিয়ে একদম নিয়ে সাইডে ভরে দিয়েছে, আর ওই পাশের আরও কিছু পাথর নিয়ে এসে এই মাঝখানে গ্যাপ পূর্ণ করা হবে। এই গ্যাপগুলো পুরোপুরি পূর্ণ হবে, তারপরে এই যে রেল দেখতে পাচ্ছ এই রেলটাকে সরিয়ে, পুরনো রেলটাকে সরিয়ে তারপরে এই যে নতুন রেলকে ফিক্সড করা হবে। কিছু না হলেও ব্রিজ পর্যন্ত
500 মিটার কি 600 মিটার হয়ে যাবে। সেই 500-600 মিটার বা তারও বেশি হতে পারে, আমি আনুমানিক বললাম। তো সেই যে এই ডাইরেক্ট যে একদম অটোমেটিক ওয়েল্ড যে রেল, সেই রেল এখানে ফিক্সড প্লেট লাগবে। এইদিকে সেম এইভাবে ফেলেছে, এই দুটোকে জোড়া হবে এই জায়গাটায় ফিক্সড প্লেটের মাধ্যমে। যেমন এইদিকে পুরনো রেলে তোমরা দেখেছিলে, আগে দেখিয়েছিলাম তোমাদেরকে পুরনো রেলে কিভাবে লাগানো হয়েছিল। তো এখানে আমাদের ওয়ার্কার দাদারা আছে, ওদের সঙ্গে কথা বলবো, দিয়ে দেখবো এগুলোকে কিভাবে আবার পুনরায় সেট করা হবে বা খোলা হবে। এই সাইডে চলছে জেসিবিতে মাটি তোলার কাজ। বৃষ্টির কারণে অনেক মাটি ধসে নিচে পড়ে গেছে, যেই কারণে এই সাইডে জেসিবি দিয়ে একদম সাইডে মাটিগুলোকে দেখাবো। এখানে কাজ করছিল আমাদের এক দাদা, তার কাছ থেকে শুনবো। দাদা এখানে মানে অ্যাকচুয়ালি আর কি এই যে যেখানে যে এই রেলটা তো পুরো ব্রিজ থেকে এই পর্যন্ত কোনো গ্যাপ নেই, এটা পুরো ডাইরেক্ট। তো এইখানে যে এখানে জয়েন্ট দেখতে পাচ্ছি, এই জায়গাটাকে কি করা হবে এবার? মানে ছোট রেল দিবে 6 মিটার, হ্যাঁ, রেল দিয়ে ঠুকবে, ঠুকে ঢুকে যাবে, তারপরে ফিক্স প্লেট জয়েন্ট করবে, তারপর ফিক্স প্লেট দিয়ে দুদিকে জয়েন্ট করবে। আচ্ছা, মানে মাঝখানে যে গ্যাপটা আছে গ্যাপটাকে ঠুকে জয়েন্ট করবে। আচ্ছা, আর এটা কিভাবে এই রেলটাকে আর কি কিভাবে এখানে খাড়া করবে? এখানে এই মানে শাবল লাগিয়ে চাড়বে, চেড়ে এখানে পাথর দিয়ে আচ্ছা কাল্টি হবে, দিয়ে তখন তারপরে খানিক দূর গিয়ে তখন কাল্টি হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, ও তারপরে কি কাজ হবে এদিকে? তারপরে এগুলো চাবি যেগুলো ছিল এগুলো পড়াবে, এই রেলকে দিয়ে চলে ওই পাট। আচ্ছা, দিয়ে এইগুলোকে আবার ওই পারে নিয়ে যাবে, দিয়ে তারপরে ওইদিকে আবার এরকম যেমন এইদিকে ফিক্স করা হচ্ছিল ওই সাইডে ফিক্স করা হবে। দিয়ে তার এই সাইডে যে এক্সট্রা যে সমস্ত ম্যাটেরিয়াল ফিক্সড প্লেট থেকে শুরু করে চাবি আর রাবার প্লেট দেখেছিলাম তোমাদের, আর ট্রলি সমস্ত জিনিস, এগুলো এখন আপাতত স্টোরে চলে যাবে। এদিকের কাজ আবার শুরু হবে। এরপরে নতুন আসবে তো নাকি? মানে এই যে চাবিগুলো লাগানো হবে এগুলো কি নতুন আসবে না এগুলোকে লাগানো হবে? আচ্ছা ঠিক আছে, চলো। এই সাইডে যে গ্যাপগুলো তোমাদের ওদিকে মুর্শিদাবাদ সাইড থেকে দেখে আসলাম, ওদিকে বড় বড় ড্রেন তৈরি হয়ে গেছে সেইভাবেই। আর এই সাইডে মোটামুটি এগুলোকে সাইডের মাটি দিয়ে সমান করে দিচ্ছে, দেখতে পাচ্ছ ড্রেনগুলো যাতে আর এদিকে জল না নামে, যে সেই। আর এদিকে এমনিতে দেখো এদিকে কাজ চলছে, দেখতে পাচ্ছ। আচ্ছা, গালা ভরা। এদিকে পাথরগুলোকে মাঝখানে ভরাট করা হচ্ছে। স্টেশন পর্যন্ত এখান থেকে অনেক কাজ হয়েছে। এদিকে পুরো যে গালা ভরার কাজ চলছিল, সাইড থেকে এদিকে সাইডে আর এই সাইডে যে সমস্ত পাথরগুলো ছিল নিয়ে মাঝে দেওয়া হয়েছে। এরপর যে পুরনো রেলগুলো আছে এগুলোকে খুলে দেবে, দিয়ে নতুন রেলের ফিটিংস হবে। তো এবার কি মনে হচ্ছে কাকা, এই মোটামুটি আপনাদের আইডিয়া, মানে এখন যে এই যে পুরনো রেলটা আপনারা এতদিন ধরে কষ্ট করে পাতা হলো দেখলাম, এটা কবে খোলা হবে? আচ্ছা, মানে এবার কি কাজ আছে বর্তমানে? এখন কাজ কি আছে? কাজ আছে বর্তমানে এই রেল চেপে যাবে, হ্যাঁ, রেল ফ্লাই পড়বে, আচ্ছা, হ্যাঁ, তারপরে একটা প্যাকিং হবে, আচ্ছা, তারপর গাড়ি দিতে পারবে। আচ্ছা, তার আগে ওইটাকে রং করা হবে, তাই তো? আগে উঠিয়ে দিয়ে রং করা হবে, আচ্ছা, রং করার পর একে খোলাই হবে, ওকে চাপানো হবে। আচ্ছা, তো এই যে তো নিচে যে আমরা দেখেছিলাম যে এই যে কিগুলোকে লাগানো হয়েছিল, তো এগুলো কি এইগুলোই থাকবে না নতুন আসবে এই নতুন রেলের জন্য? এগুলাই থাকবে, এই কিগুলোই থাকবে। এগুলা হলো 60 কেজি মাল। আচ্ছা, এই 9 একটা আছে না, হ্যাঁ,
লাইনার দুটো হুম। 60 কেজি। আচ্ছা, এই যে এখানে ফাঁক দেখছেন তো, হ্যাঁ। ওই ফাঁক থাকবে না, ওইটা আসলে গ্যাপটা পূরণ হয়ে যাবে। পূরণ হয়ে যাবে। আচ্ছা, ওইটারই ম্যাটেরিয়াল ছিল এটা। হ্যাঁ, ওইটার ম্যাটেরিয়াল। আচ্ছা, ঠিক আছে। ওই যে আমি এবারে এই অফিস থেকে এনে লাগাতাম তো, হুম। এবার অফিসে এটা যখন চাপাবো এই মালিক উঠে। আচ্ছা আচ্ছা, তো আমরা এই কিছুদিন আগে দেখলাম যে এই আজিমগঞ্জ স্টেশন থেকে যে প্যানেল রেল এসেছিল, তো এবার যখন মুর্শিদাবাদ সাইডে কাজ হবে ওইদিকেও কি এই স্টেশন থেকে যাবে না মুর্শিদাবাদ দিয়ে আসবে প্যানেল রেলটা? প্যানেলটা এটাই দিয়ে যাবে। এটা দিয়ে যাবে ব্রিজের উপর দিয়ে। আর ব্রিজের উপরে দেখলাম যে যে প্রথম থেকে যখন ব্রিজ তৈরি হয়েছে সেই টাইম থেকে যে রেলগুলো লাগানো আছে ওই ব্রিজে ওইগুলো থাকবে না, খোলা হবে? ওগুলো এখন খোলা হবে। খোলা হবে? খোলা হবে না, এখন গাড়ি চালানোর পরে ওটা খোলা হবে। আচ্ছা, গাড়ি চলবে, কাজ হয়ে যাবে কমপ্লিট, তারপরে তারপরে ওই যে প্যানেলটা পড়বে ওই পার থেকে, হ্যাঁ। ওই প্যানেলের সঙ্গে ওখানে থাকে, ওখানে প্যানেলটাকে অর্ধেক করে কাটা হবে। আচ্ছা আচ্ছা কাটা হয়ে ব্রিজের উপর চাপবে, তখন ওই রেল খোলা পড়বে। আচ্ছা, তারপরে ওই দুটো কাটার দুটো উঠে যাবে, তার মাঝে একটা হোল্ডিং হবে। হোল্ডিং হবে। এই যে এখানে গ্যাপগুলো দেখতে পাচ্ছি, এখানে এই গ্যাপগুলোকে কি করে পূরণ করা হবে? এই ঠক্কর মেরে এটা পূরণ করে দেবো, করে দিয়ে হোল্ডিং হবে এখানে। আচ্ছা, আর এসিজি জয়েন্ট থাকলে একবারে এর মাঝে পয়েন্টের পাশে এসিজি জয়েন্ট থাকবে। আচ্ছা ওখানে গ্লুড থাকবে, গ্লুডের পাশে চলে আসবে এসিজি জয়েন্ট। আচ্ছা এসি জয়েন্ট পরে এ হবে, এসি জয়েন্টে আপ ডাউন থাকবে। আচ্ছা আচ্ছা, মানে ওই যে দুটো একসঙ্গে যোগ হয় হ্যাঁ, ওইরকম জয়েন্ট। ওই যে গরমের সময় হ্যাঁ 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 হ্যাঁ, প্লেট বেড়ে গেল সামনের দিকে চলে যাবে সরু মাথাটা। চলে আসবে হ্যাঁ হ্যাঁ, এইভাবে। ঠিক। হ্যাঁ, আমি ওটাই ভাবছিলাম যে এই পুরোনোতে তো দেখতে পাচ্ছি ফিক্স প্লেটের কাছে গ্যাপ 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 আছে, তো এটা তো গোটাটা একদম ডাইরেক্ট, তাহলে এটাকে কি করা হবে এটাই বুঝতে পারছিলাম না। বললাম না যে একটা হয়ে গেলে তখন গরমের সময় হ্যাঁ বাড়বে। হ্যাঁ, ওই জন্য ওকে এসি জয়েন্ট করা হচ্ছে। এই যে জয়েন্ট ঢুকবে হুম। আর ঠান্ডার সময় কমবে, আচ্ছা তখন ঠান্ডার সময় এত দিকে আসবে। আচ্ছা, বেশ। 50 থাকবে, আচ্ছা, 50 মিনিট। তো শুনতে পেলে তোমরা কিভাবে এই যে রেল পড়েছে নতুন, এই রেলকে কিভাবে যোগ করা হবে, মানে অ্যাডজাস্টমেন্ট হবে এর, আর যেই জায়গাতে এর গ্যাপটা দেওয়া হবে সেই গ্যাপ কিভাবে এসিজি জয়েন্টের মাধ্যমে গ্যাপটাকে মানে রাখা হবে, ঠান্ডা গরমে যে রেলের আপ ডাউন আছে সেটাকে মানে সামান্যতা দেওয়ার জন্য, মানে আর কি সেটাকে ঠিক করার জন্য, যাতে বাড়া কমাটা তার সিজনের অনুযায়ী যেভাবে বাড়ে কমে সেটা যাতে ঠিকভাবে হয়। দেখতে পাচ্ছ মাটিগুলোকে কীভাবে দেওয়া হচ্ছে আগে আগে, মানে এগুলো উপর থেকে সব নিচের দিকে নেমে গেছে ধসের মাধ্যমে। যে ওয়ার্কার দাদারা কাজ করছিল, এবার আমি এখানে আসার সময় দেখলাম যে এদিকে ব্রিজের নিয়ারেস্ট একদম এখানে এদিকে দুটো আর ওই সাইডে দুটো যে নতুন রেল পড়েছে, রেল প্যানেল থেকে তোমাদের দেখিয়েছিলাম, এইখানে ডবল ডবল মানে 4টে ফেলা হয়েছে, আর ওই কিছুটা দূরে গিয়ে ওই সাইড দিয়ে দুটো দুটো করে আছে, মানে আর কি এদিকে একটা ওদিকে একটা। তো এটাই দাদাদেরকে জিজ্ঞেস করবো, তো দাদা এখানে যে এই যে রেলটা ডবল ফেলা হয়েছে এর কারণ কি? ফিটিং হবে, মানে ছোট ছোট কাটবে 26 মিটার করে ব্রিজ যাবে, মানে এটা ব্রিজে নিয়ে যাবে। ব্রিজে মানে কি এরকম লম্বা গোটাটা নিয়ে যাবে না কেটে নিয়ে যাবে? কেটে কেটে নিয়ে যাবে, দিয়ে ব্রিজের যে পুরনো আগেরকার রেল লাগানো আছে ওটা খুলে ফেলবে, আর ওখানে যা চাবি কি যে সমস্ত যা সব খুলে দেবে, আবার নতুন লাগাবে। আচ্ছা, ঠিক আছে দাদা, ছুটি হয়ে গেল ওইদিকে, কাজ কমপ্লিট। হ্যাঁ, এখন আছি কুর্মিতলা রেলগেট, তো ওইদিকে অনেক কাজ চলছে তোমাদের দেখালাম। আর কুর্মিতলা রেলগেটে এখানে দেখো এই যে রেল যে আগে থেকে করা ছিল মুর্শিদাবাদ সাইড থেকে একদম কুর্মিতলা রেলগেট পর্যন্ত, এই যে ওইদিকে দুটো লাইন, ওই দুটো চলে যাবে সামনের দিকে, চলে যাচ্ছে ওদিকে মুর্শিদাবাদ স্টেশন, আর এই পিছের দিকে লালগোলা তোমরা অনেকবার দেখেছো। তো এই যে এই সাইডের নসিপুরের যে লাইনটা, সেই লাইনের উপরে যে সমস্ত জঙ্গল ছিল সেই জঙ্গলগুলো সাফাই করার কাজ চলছে এখানে, সব দাদারা জঙ্গলগুলো পরিষ্কার করছে, আর যত আগাছা ঘাস
গাছপালা সব কেটে একদম সাফাই চলছে। দেখতে পাচ্ছ এখানে কি পরিমাণ মোটা মোটা গাছ জন্মে গেছিল, সেই গাছগুলোকে একদম পরিষ্কার করে লাইনটাকে ক্লিয়ার করা হবে। খুব শীঘ্রই চলবে এর উপর থেকে ট্রেন, যেই কারণে এদিকে জঙ্গলগুলোকে তাড়াতাড়ি সাফ করা হচ্ছে। এর আগে আমরা এসেছিলাম, একটু জঙ্গল কম ছিল, এখন প্রচুর পরিমাণে জঙ্গলা হয়ে গেছে সাইডে। এদিকে দেখতে পাচ্ছ পুরো মুর্শিদাবাদ স্টেশন পর্যন্ত পরিষ্কার করা হবে। এর আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম কিভাবে এর উপর থেকে একদম গাড়ি, প্রথম এই চ্যানেলে দেখিয়েছিলাম গাড়ি কিভাবে ঢুকলো একদম আজিমগঞ্জ স্টেশন থেকে। তো সেই ভিডিওতে তোমরা অনেক সাপোর্ট করেছো। আর এই ভিডিওটি পছন্দ হলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। জয় ভারত, জয় হিন্দ।